আসসালামু আলাইকুম। যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছের নাম কাকমাছি। অনেকে এটাকে তিত বেগুনও বলে। এই গাছের ফলগুলো ছোট ছোট টমেটোর মতো, কাঁচায় সবুজ, পাকলে সুন্দর টমেটোর মতো হলুদ হয়ে যায়। এই ফলগুলো খেতেও বেশ ভালো। আমরা ছোটবেলায় অনেক খেয়েছি, এখনো খাই। এটি একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ। এই গাছের পাতা শাক হিসেবে রান্না করে খাওয়া যায়। ফলগুলো অনেক বেশি ছোট কিন্তু দেখতে একদম টমেটোর মতো। এই গাছকে একটু স্যাঁতসেঁতে মাটিতে ভালো জন্মে। এই গাছের ফুলগুলো সুন্দর, সাদা সাদা ছোট ফুল। কেন এই গাছের নাম কাগমাচি রাখা হয়েছে তা আমার জানা নেই, তবে আমার মনে হয় ফুলের কারণেও হতে পারে। এই গাছের অর্ধেকটা কেটে গাপটিং করে এখন টমেটোর চাষ করা হয়ে থাকে।